নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে নতুন টপিকের ওপর। পেটস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হলো লাভবার্ড পাখি সম্পর্কে বিস্তারিত আলোচনা। ব্রিডিং থেকে শুরু করে খাদ্যাভ্যাস থেকে শুরু করে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। যদিও আপনাদের এটা মনে হতে পারে একটা বেকার ভিডিও, কিন্তু এর মধ্যে অনেক কিছু বেসিক তথ্য আপনারা পাবেন। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, লাভবার্ডস অর্থাৎ এর প্রজাতির নাম হলো আগাপোর্নিস। আগাপেইন একটি গ্রিক শব্দ যার অর্থ হলো লাভ, টু বি লাভ, এবং অর্নিস একটি ল্যাটিন শব্দ যার অর্থ বার্ডস। এ থেকেই এসছে লাভ বার্ডস। তো বন্ধুরা, লাভ বার্ড সাধারণত 5 থেকে 7 ইঞ্চি মতো লম্বা হয়। এছাড়া এটি মূলত আফ্রিকা ও মাদাগাস্কারে পাওয়া যায় এবং লাভ বার্ড সাধারণত 9 রকম প্রজাতির হয়। তার মধ্যে 1 রকম প্রজাতি শুধুমাত্র আমরা মাদাগাস্কারে পাই, বাদবাকি সমস্তটাই আফ্রিকান লাভবার্ডস। এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে লাভবার্ডসের আচার আচরণ। লাভবার্ডস মূলত সবসময় চিল্লাচিল্লি এবং কাজের মধ্যে ব্যস্ত থাকতে পছন্দ করে। কাজ বলতে গেলে কি, যদি খাঁচার মধ্যে কোনো খেলনা কিংবা মনে করুন দাঁড় থাকে, সেগুলো চেবানো, এসবগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখে এবং খুব উচ্চস্বরে চিল্লাচিল্লি করে, যেটা অন্যদের কাছে বিরক্তিকর হতে পারে, কিন্তু একজন পাখিপ্রেমীর কাছে এটি খুবই মনোহর দৃশ্য। এছাড়া লাভবার্ড খুব ভীতুও হয়ে থাকে। যদি কোনো আওয়াজ বা শব্দ পায় তাহলে পরে হাঁড়ি এবং বক্সের মধ্যে ঢোকার জন্য, তার নিজেকে লুকানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তো এবার আসা যাক মিউটেশন বা জাত, লাভবার্ডের জাত। লাভবার্ডসের 9 রকম প্রজাতি এবং তার মধ্যে থেকে কিছু প্রজাতি আছে যেগুলি আমাদের এখানে মূলত পাওয়া যায়। তা প্রজাতি লাভবার্ডের সব রকম মিউটেশন বলাটা সম্ভব হয়ে উঠবে না, কারণ বিভিন্ন রকম প্রজাতি পাওয়া যায়। এছাড়া এখানে আপনারা যেগুলো পাবেন সেগুলি হচ্ছে রোজি গ্রুপের কিছু থাকে, যেগুলো পিচ ফেস বলে থাকে, অনেকে লুটিনো রোজি বলে থাকে, লুটিনো রোজি অফলাইন থাকে। তারপরে মনে করুন ফিশার গ্রুপের ক্ষেত্রে অনেক আছে, যেমন আপনার লুটিনো ফিশার, গ্রিন ফিশার, ব্লু ফিশার, অনেক রকম থাকে। এবং বর্তমানে বিভিন্ন এর সাথে ক্রস বিট করিয়ে আরও উন্নত মানের নানা রকম লাভবার্ডস প্রডিউস করা হচ্ছে। আচ্ছা, এরপরে যে বিষয়টিতে আমি আসবো সেটি হচ্ছে লাভবার্ডস পাখির প্রজনন সম্পর্কে, অর্থাৎ ব্রিডিং সিজন সম্পর্কে। তো লাভবার্ডস পাখি মূলত 1 বছর বয়সে হলে পরেই অ্যাডাল্ট হয়, তবে 1 থেকে 1.5 বছরের মধ্যে এদের ব্রিডিং বক্স দিলেই সুবিধা হয়। এছাড়া এরা 4 থেকে 5টি করে ডিম দেয়। এছাড়া অনেকে 8টা ডিমও দেয়, তবে ফিমেল পাখিটাই একমাত্র ডিমে তা দেয়। এবং ডিম থেকে ফুটে বাচ্চা বের হয় 20 থেকে 25 দিনের মাথায়। আর এরা বছরে মোটামুটি 2বার এদের কাছ থেকে ব্রিড নিলেই সবথেকে খুব সুবিধা হয় এবং ভালো হয়। তো বন্ধুরা, এছাড়াও যে একটা মিউটেশন বলে ব্যাপার থাকে, অর্থাৎ গোত্র অর্থাৎ ভাগ যে আছে, লাভবার্ডের সাধারণত 2টি ভাগ, একটি হচ্ছে নন রিং, একটি রিং বার্ডস। নন রিংয়ের মধ্যে সে সমস্ত বার্ডসগুলি পড়ছে যেগুলোর চোখের পাশে কোনো সাদা বর্ডার নেই, সেগুলি নন রিংয়ের মধ্যে পড়ছে, যেগুলি রোজি গ্রুপের মধ্যে। এছাড়া রিং বার্ডস কোনগুলি, যেগুলি হচ্ছে আপনার চোখের পাশে সাদা দাগ রয়েছে, সেগুলি হচ্ছে রিং বার্ড, যেমন ব্লু মার্কস, লুটিনো ফিশার, অ্যালবিনো ফিশার বা কোবাল মার্কস। এগুলো মার্কস গ্রুপ এবং ফিশার গ্রুপ হচ্ছে আপনার রিং বার্ডসের মধ্যে, এবং যেগুলো রোজি গ্রুপ সেগুলি হচ্ছে নন রিংয়ের মধ্যে। তা আরেকটি বিষয় হচ্ছে, নন রিং এবং রিং এই দুটির মধ্যে পেয়ারিং করলে পরে যে বাচ্চাগুলি পাওয়া যায় সেগুলো হচ্ছে হাইব্রিড বাচ্চা বলে, যেগুলো থেকে কোনো প্রোডাকশান পাওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের ইন্ডিয়াতে লাভবার্ড মূলত নভেম্বর থেকেই ব্রিডিং বক্সে বসানো হয়ে থাকে। এছাড়া লাভবার্ডের খাদ্যাভ্যাস হলো সূর্যমুখী বীজের দানা, তারপরে মনে করুন কুসুম দানা, ক্যানারি, নর্মাল ঘাস দানা, এগুলোই সিড মিক্স করে খাওয়াতে হয়। এছাড়া এ পাখি খাঁচার মধ্যে পুষতে গেলে কিছু সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। সেই সতর্কতাটি হলো কি না, খাঁচার মধ্যে প্লাস্টিক বা পলিথিন থাকলে পরে সবসময় সেগুলো চিবায়, যা তাদের ক্ষতি করতে পারে। এছাড়া 2 কেজিতে 1 পেয়ার লাভবার্ডস পালন করলে খুবই ভালো হয়। যেহেতু আমরা খাঁচার মধ্যে এটি পালন করব, ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলের দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। এবার ছাড়াও সব ফুড মাস্ট দিতেই হবে, তা নাহলে পরে কিন্তু পাখি কন্ডিশন খুবই খারাপ থাকবে। যেহেতু আমরা খাঁচায় এগুলোকে আমরা রাখবো, সেহেতু এগুলোকে দিকে আমাদের অবশ্যই ধ্যান দিতে হবে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন পেটস ওয়ার্ল্ড।
আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, নতুন টপিকের ওপর। যদি কোনো বিষয়ে আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।